Hello dear bike lovers, welcome to my YouTube channel Last Bike Lovers. নিউ নেম এটা কারণ ইউটিউব চ্যানেলের আগের নামটা চেঞ্জ করা হয়েছে অলরেডি। আমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব না তো আসলে অনেক দিন ধরেই ভাবতেছি যে কোথাও ট্যুর দিমু, কিন্তু বইলাও কোথাও ট্যুর দেওয়া হচ্ছে না। তাই ভাই ব্রাদার সবাই মিলে ভাবলাম যে কাছের মধ্যে সীতাকুণ্ডে যাওয়া যায়। এই জন্য সবাই রেডি হইতেছি সীতাকুণ্ড যাওয়ার জন্য। আজকেই ডিসিশন ফাইনাল করলাম। যাওয়ার কথা ছিল আমাদের ৩টা-৪টা গাড়ি, বাট বন্ধুদের এক একজনের এক এক কাজ পড়ে যাওয়ায় অনেক বন্ধুই ট্যুর ক্যান্সেল করছে। তো ফাইনালি আমরা 4 বন্ধু যাচ্ছি, এর মধ্যে আমার একজন কাজিন আছে। আমরা টোটাল 4 জন যাচ্ছি সীতাকুণ্ডের ট্যুরে। তো আমরা রওনা হয়ে গেলাম বিসমিল্লাহ বইলা। ওকে, তো এখান থেকে আমার ফুফাতো ভাইকে রিসিভ করে নিলাম। ওকে নিয়ে এখন রওনা হচ্ছি। এটা হচ্ছে ভিতরের রাস্তা, আর মেবি কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব হাইওয়ের উদ্দেশ্যে। সিটি রাস্তায় উঠে পড়েছি আমরা দেখতে দেখতে। এখান থেকে 4-5 মিনিটের দূরত্ব হবে হাইওয়ে। আমাদের সোনারগাঁ জাদুঘর থেকে 3টা-4টা রাস্তা আছে হাইওয়েতে ওঠার। তো আমি শর্টকাট নেওয়ার জন্য আমার বাসা থেকে যে গলিটা সামনে পড়ে ওই রোডটাই ধরলাম। তো আমি এখন এসিআইয়ের পিছনের রোড দিয়ে চৈতি টিপট দিয়ে ওইখান দিয়েই বের হব। এখান দিয়ে বের হলে আমার তাড়াতাড়ি হবে, তাই আমি সুবিধাটি নিলাম। তো দেখতে দেখতে এসে পড়েছি হাইওয়েতে ইনশাআল্লাহ। এখন হাইওয়েতে উঠব। তো বিসমিল্লাহ, রওনা হলাম। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে সেফ রাইড করে আমাদের গন্তব্যে আমরা পৌঁছতে পারি। আল্লাহ আল্লাহ করে সামনে জ্যামে না পড়লেই হয়। নাইট ট্যুর আমার কাছে ভালো লাগে, তাই আমি সবসময় নাইট ট্যুর দিই। ডে ট্যুর বেশিরভাগই ক্যান্সেল করি, কারণ ডেতে প্রচণ্ড রৌদ্র থাকে, যার কারণে রাইড করাটা খুব কষ্টকর হয়ে যায়। এখন ফাঁকা রাস্তা দিয়ে আমরা খুব গতিতে ছুটে চলেছি ইনশাল্লাহ। আর একটু সামনে হয়তোবা মেঘনা ব্রিজের টোল প্লাজাটা করবে, এইখানে না আবার জ্যামে সময় খেয়ে দেয়। আমাদের বাংলাদেশের কিছু ট্রাক ড্রাইভারের গাড়ি চালানো দেখলে মনে হয় রোডটা ওদের বাবার। দেখুন কি সুন্দর জোড়া বেঁধে টানছে ওরা। আমার তো মনে হচ্ছে কিছুক্ষণ পরে ভোর হয়ে যাবে। একসাথেই চলছে ওরা। অবশেষে একেবারে টোল প্লাজার সামনে এসে পড়েছি। জ্যাম ঠেলতে ঠেলতে কোনো রকমে যাচ্ছি আর কি। বাইরে ভাই ট্রাকে যা করে, গতবার ড্রাম ট্রাকে আমার চাপ দিয়ে ফেলে দিছে। এরপর থেকে আমি ট্রাক খুবই ভয় পাই, বলার মতন না। শালা বাঞ্চোদে যে একটা কাজ করছে, আর একটু হলে চাক্কায় পিষে হতো। এইখানে আমি টোল প্লাজার ভিডিওটা একটু স্কিপ করে নিচ্ছি, বাকি ভিডিও আবার মেঘনা ব্রিজের নিচ থেকে ভিডিও করব। তো এই হচ্ছে মেঘনা ব্রিজ। আমরা ইনশাল্লাহ মেঘনা ব্রিজের ওপর দিকে উঠছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আমি স্পিড বাড়িয়ে দিব। মেঘনা ব্রিজ দিয়ে স্পিড তোলার মজাই আলাদা। মাঝে মাঝে আসি, যেহেতু আমাদের বাসা থেকে মেঘনা ব্রিজটা বেশি দূরে না, প্রায় 5-7 কিলোমিটার হবে বড়জোর। আমরা ফ্রেন্ড সার্কেলরা মজা করে রেস খেলার জন্য মাঝে মাঝে এখানে আসি। মেঘনা ব্রিজ পার হয়ে হয়তো গাইস আর ভিডিও কন্টিনিউ করা হবে না, একেবারে কুমিল্লা টাইম স্টার রেস্টুরেন্টে ওইখানে গিয়ে ভিডিও স্টার্ট করব। যদি আকাশের অবস্থা ভালো থাকে তো বাকি ভিডিও ওইখান থেকে শুরু করব, নয়তো বা দেখি কি করা যায়, নয়তো বা একেবারে সীতাকুণ্ডের শুরু থেকে ভিডিও নিব। রাত্রে তো আর দেখানোর মতো তেমন কিছু নেই, তাই গাইস আমরা এখন মেঘনা ব্রিজ থেকে নামছি। আর ব্লগ শ্যুট করার জন্য আমি অনেক স্পিডে চলে আসছি, যার কারণে আমাদের বাকি পিছনের এক মেম্বার অনেকটাই পিছনে পড়ে গেছে। নিচে গিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব ওদের জন্য, ওরা আসলে দেখছো একসাথে আমরা রওনা হব। সো গাইস আমরা এখন আছি চট্টগ্রাম হাইওয়েতে। আসলে রাতে আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল, এই জন্য আমরা রেস্টুরেন্টে ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে রাঙামাটি। সীতাকুণ্ড ট্যুর ক্যান্সেল করা হচ্ছে, এর কারণ হচ্ছে আপনার যেই স্পটগুলোতে যাওয়ার কথা ছিল ওই স্পটগুলো প্রচণ্ড বৃষ্টির কারণে সবগুলোই ভিজা একেবারে স্যাঁতসেঁতে হয়ে রয়েছে। কারণ এর মাঝে ছিল আপনার মহামায়া লেক, তারপরে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, এইগুলো সবই ভিজা স্যাঁতসেঁতে, না তো পাহাড়ে ওঠা যাব না তো কিছু করা যাব। তো আমরা সবাই ডিনার করার সময় রাতে ভাবলাম, ডিসিশন নিলাম যে আমরা কাছের মধ্যে কোথায় যাওয়া যায়। তো ওইখান থেকে ব্যাক করলেও ট্যুরটা পুরাই মাটি হয়ে যাব, তাই আমরা রাঙামাটি যাচ্ছি। সামনের ওই ইউএননি বাইকের মধ্যে আছে আমার কাজিন আর আমার ফ্রেন্ড শান্ত, আর আমারটায় আছি আমি, আর পিছনে আছে হচ্ছে আবির আমার পিলিয়ন। ভিডিও মনে হয় পাহাড়ি রাস্তায় গিয়ে করলে ভালো হবে। চলে এসেছি রাঙামাটিতে, আর এখানে এসেই দেখলাম যে এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর, যার কারণে মনে হয় না বেশি ভিডিও শ্যুট করা হবে, কারণ ক্যামেরা ভিজে যাচ্ছে আর আমাদের অবস্থাও তো বলার মতো না, খুবই ভিজে একেবারে একাকার। আর ট্যুর যেহেতু সীতাকুণ্ডে ছিল তাই আমরা এক্সট্রা কোনো ড্রেস নিয়ে আসি নাই, ভাবছি একদিনের ট্যুরই তো, তাই যা পরে এসেছি তা তো পুরোই একেবারে ভিজে গেছে। বাইক রাইড করছি রানিংয়ে, দেখি হয়তো সামনে দোকান পেলে ওইখানে গিয়ে হালকা পাতলা চা নাস্তা বা কিছু একটা করব, ওইখানে গিয়ে ওয়েট করবো আর কি, যে পর্যন্ত বৃষ্টি পুরোপুরি না কমে। বৃষ্টি কমলে আমরা ওইখান থেকে রওনা হব। তবে আমরা খুবই এক্সাইটেড, সত্যি বলার মতো না। ফার্স্ট ট্যুর এটা রাঙামাটি, আমরা খুব স্লো রাইড করছি, যেহেতু বৃষ্টি হচ্ছে রাস্তা একেবারে পিছলে, একদম বাজে একটা অবস্থা। তবে যতই সামনে যাচ্ছি পাহাড়ের আর চারদিকের দৃশ্য দেখে মন একেবারে ছুঁয়ে যাচ্ছে, আর শরীরে হালকা ঠান্ডাও লাগছে। তাই দেখি একটু হয়তোবা রং চা খেয়ে বাকি ট্যুরটা স্টার্ট করব ইনশাল্লাহ। সো গাইস আমরা কিন্তু অলরেডি পাহাড়ি রাস্তায় ঢুকে গেছি, আর তাছাড়া এখন বৃষ্টিও নেই। আর ওইখানে প্রায় আমরা 2-2.5 ঘন্টা ওয়েট করছি। ওয়েট করার পর দেখছো আমরা রওনা দিছি। এখান দিয়ে আবার দেখতেছি কি অদ্ভুত, এখান দিয়ে দেখতেছি আবার প্রচণ্ড রৌদ্র। ঠিক আছে, তো রৌদ্রটা ভালোই লাগছে, যে কারণ আমাদের শরীরে এখনো হালকা হালকা ভেজা, এই জন্য। আর আমরা যেহেতু ফার্স্ট টাইম রাঙামাটিতে ট্যুর, সেহেতু আমরা খুব সেফলি
আস্তে আস্তে রাইড করবো। যদিও আমার ফ্রেন্ড শান্ত খুবই টানাটানি করছে, ওভার ট্রেকিং করছে, আপনারা দেখছেন। আসলে ও এইরকমই সবসময় টানাটানিতে খুব দক্ষ রাইডারকে বললাম যে বন্ধু আস্তে আস্তে চালাও, প্যারা নাই, চিল। কিন্তু কে শোনে কার কথা, যেহেতু ফার্স্ট টাইম আমাদের তো পুরোই এক্সাইটেড, মানে মাথা নষ্ট যাকে বলা যায় আর কি। আমরা উড়াধুরা এখানে টানছি, তবে মাঝে মাঝে মনে হচ্ছে সিএনজির থেকেও স্লো যাচ্ছে বাইক, কারণ 1-1.5 কিলো রাইড করার পরে বাইক থেকে একটা বাজে সাউন্ড বের হচ্ছে, মনে হচ্ছে গাড়ির অবস্থা খুবই টায়ার্ড। যদিও আমাদের অবস্থা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। মাঝে মাঝে হালকা ঘুম পাচ্ছে, কারণ প্রত্যেকবারই আমরা কোথাও না কোথাও রাইড করতে বের হইলে, বিশেষ করে লং ট্যুরের ক্ষেত্রে, মানে আমি এতটাই এক্সাইটেড হয়ে পড়ি, আমার সারা রাত্র ঘুমই আসে না। কতক্ষণে বের হব, কতক্ষণে ভাই ব্রাদার নিয়ে বের হব কুমিল্লা 14 গ্রামের দিকে পছন্দের রেস্টুরেন্টে যাব। ওইখানে মোটামুটি অনেকগুলোই নামকরা রেস্টুরেন্ট আছে, যার মধ্যে মিয়ামি আছে, তারপরে নূরজাহান আছে, তারপর হচ্ছে আমার পছন্দের সবথেকে পছন্দের রেস্টুরেন্ট টাইম স্টোর আছে। টাইম স্টোর রেস্টুরেন্টটা আমার খুবই প্রিয়, কারণ আমি ছোট থেকেই ট্যুর খুব ভালোবাসি। আমাদের এলাকা থেকে বাস ছাড়ে প্রতি বছরই, তো বাস ছাড়ার সুলভে আমরা ওইখান থেকে কক্সবাজার, বান্দরবন, তারপর হচ্ছে রাঙামাটি, সাজেক, আর হচ্ছে সেন্ট মার্টিন, ওইদিকে যেই জায়গায় যাওয়া হোক না কেন, আমরা প্রথমেই যেই রেস্টুরেন্টটা বুক করে রাখা হতো ওটা হচ্ছে টাইম স্টোরে। এই জন্য টাইম স্টোর রেস্টুরেন্টটা আমার খুব পরিচিত, আর যেহেতু অনেকবারই যাওয়া হয়েছে তাই ওটা আমার অনেক ভালো লাগে। সামনে দেখছি সিএনজি মামা ঘুরতে যাচ্ছে, আর বন্ধু শান্ত সামনে। ও ও মাই গড, স্লো স্লো, বন্ধু কর্নারিং করলো, এখন আমিও করব। ও মোড়টা জোস লাগছে, জোস লাগছে সেই। এখন আবার বামে মোড়, আবারও বামে। পাহাড়ের আঁকা বাঁকা পথের রাইড করার মজাই এটা। ওই বন্ধুরে ধরতে পারতাছি না, বন্ধু মোড় টোর কোনো কিছুই মানতাছে না, মানে টানতাছে তো টানতাছে। আবার বামে মোড়। ও রে, একেবারে 360 ডিগ্রি মোড়ার মতো। এখন আরো সামনে যাচ্ছি আমরা, পাহাড়গুলো দেখাচ্ছি আপনাদেরকে। জোস, এই প্লেসগুলোই জোস। মন তো চাচ্ছে বাইক রাইড অফ করে দিই, এখানে স্টার্টটা অফ করে কিছু পিক তুলি, মানে বলার মতন না। এখানেও 360 ডিগ্রি মোড়, একেবারে জোস একটা অবস্থা। ও এই জায়গাটা তো মানে কি বলবো, অসাধারণ লাগতেছে, অসাধারণ, সাধারণ ফিল। বন্ধু আমাকে রেখে প্রায় অনেকটাই সামনে চলে গেছে, দেখি আমি এখন ওকে ধরবো। সামনে একটা কি মাইক্রো, ও হাইক্সটা আমাকে সাইড দিচ্ছে না, ব্যাপার না। দেখি ওরে সামনে দিয়ে গিয়ে ওভারটেক করবো। সামনে একটা বড় সড়ো মোড় পাইয়ে গেছে। সামনে সামনে দেখি দেখি, এই তো পেয়েছি সুযোগ, এইবার আর ছাড় নাই, এইবার আর ওভারটেক করবো। হ্যাঁ, করে ফেলছি।
আস্তে আস্তে আমরা নামতে নামতে সমতল ভূমির দিকে এসে পড়েছি মনে হচ্ছে। সামনে তেমন পাহাড়ের উঁচু নিচু ঢেউ খেলা দেখতে পাচ্ছি না। গিয়ে একটা দোকানে বা একটা রেস্টুরেন্টে দাঁড় করাবো। ও 25 সিসি 3 জন নিয়ে, মামায় 3 জন নিয়ে কি চেতা। এখন বাইক রাইড করতে করতে চালাতে চালাতে আমি খুবই ক্লান্ত। দেখি একেবারে রাঙামাটি মেন টাউনে গিয়ে রুম বুক করার পর বাকি ভিডিও এবং বাকি কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। রুম নেওয়ার পর রিল্যাক্সে একটা ঘুম দিব, দেওয়ার পর ইনশাল্লাহ বের হয়ে নেক্সট ভিডিওর জন্য